তো হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আমি প্রণব, আমি তানিয়া, তোমরা দেখছো বং প্রণাবতানিয়া। তা আজকে আমরা বেরিয়ে পড়ছি দুজনেই। আমাদের সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ, সামনে থেকে বোঝা যাচ্ছে। তো যেহেতু সামনে কালী পুজো, ভাবলাম একটা ছোট্ট আপডেট দিয়েই ফেলি। যেহেতু কালী পুজোটা লাইটিং, আতশবাজি, বাজি নানা রকমের, কালী পুজো মানেই বাজি, আলোর রোশনাই ছাড়া তো হয় না। তাই ভাবলাম ছোট্ট একটু আপডেট দেওয়ার জন্য একটু বেরিয়েই পড়ি দুজনে, যাতে তোমাদেরও সুবিধা হয়। এবছরে মানে লেটেস্ট কি কি বাজি আসতে চলেছে, তা আর কিরম কিরম রেঞ্জে পাওয়া যাচ্ছে। করোনা ছিল এতদিন, এবছর কেমন সব তাদের বিক্রি কিরকম লেভেলে চলছে, তারা কিরকম ভাবে লাভবান হচ্ছে, হোলসেল মার্কেটটা কেমন আছে, আমরা রিটেল প্রাইসেই বা কিরকম পাবো আর কি দামে পাচ্ছি, সবকিছুই তোমাদেরকে জানানোর জন্য আজকে আমরা দুজনেই বেরিয়ে পড়ছি বাজির মার্কেটে। তো চলো ওখানে যাওয়া যাক, গিয়ে দাদা ভাইদের সঙ্গে কথা বলা যাক, বলে তোমাদেরকে সবটাই জানাবো। কেউ কিন্তু ওটা স্কিপ করবে না, তাহলে কিন্তু স্কিপ করলে মিস করবে। ঠিক আছে, পুরোটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। সবথেকে বড় মার্কেটে কিন্তু আমরা যেতে চলেছি, চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বাজির মার্কেটে। পুরো সব যতগুলো সব আছে আশা করি চেষ্টা করবো ঘুরে দেখানোর, যতটা দেখানো সম্ভব হয় দেখাবো। এবার দেখা যাক, এখন পর্যন্ত একটা দাদার সঙ্গে কথা হয়েছে, সে আসুক, দাদার সঙ্গে কথা বলে পুরো দেখাবো কী কী বাজি আছে, কী কী বাজি রাখছে ওরা, কী কী বাজি বানিয়েছে, এই বছরের স্পেশাল কী কী বাজি আছে সেগুলো সব শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, চলো। আমি তো ফার্স্ট টাইম এসেছি, আর খুব ঠান্ডা, পাইকে না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে চোখে, আর চুলগুলো পুরো একদম জড়িয়ে গেছে একদম। তো আমি ফার্স্ট টাইম এসেছি, ছোটোবেলা থেকে কোনোদিনই আসিনি বাড়ির এত কাছে। তো আমার বেশ খুব মজা লাগছে, আর অনেকেই কিন্তু কেনাকাটা স্টার্ট করে দিয়েছে। দেখো অনেক দোকানে কিন্তু ভিড় আছে, তো আমরাও কিনবো, সেগুলো সবই তোমাদের বাড়িতে দেখাবো, নচেত এখানেই দেখিয়ে দেবো। চলো দেখতে থাকো। তো নমস্কার দাদা ভাই, আপনার নাম? আমার কর্মকার। আচ্ছা, আপনার দোকানের নাম? হ্রিশি ট্রেডার্স। অ্যাড্রেসটা একটু কাইন্ডলি বলে দেন। অ্যাড্রেসটা হচ্ছে চম্পাহাটি নেবে, চিনাইমোড়, ওখান থেকে অটো টোটো যা ধরবেন চিনাইমোড়ে নামবেন, নেবে খাড়ালের যে মেন মার্কেট আছে, মার্কেট থেকে কি একটুখানি এসে লেফটে দোকানটা করবে। আচ্ছা, তো এই বছরে 2022 সালে যেহেতু করোনার সময় একটু বাজির মার্কেট তো খুব একটা ভালো ছিল না, পরিস্থিতিটা খুব একটা সামঞ্জস্য ছিল না, তাই 2022 এসে আপনাদের মানে আমাদের যে দর্শক বন্ধুদের জন্য কী কী মেন কালেকশন রেখেছেন? মেন কালেকশন বলতে গেলে আপনাদের হচ্ছে আমাদের যে এখানকার লোকাল কিছু প্রোডাক্ট আছে, যেমন তুবড়ি আছে, আচ্ছা, নিজেদের রং মশলা আছে, আচ্ছা, চরকাও নিজেদের তৈরি করা হয়, আচ্ছা, বাইরে কিছু শিকাশ থেকে মালটা লাগিয়ে আমরা সব করে দিই। হ্যাঁ, ফুলঝুরি তো আছেই, এইসব দেখতে পাচ্ছেন ফুলঝুরি এ আছে। আচ্ছা, মানে আপনি কিছু আইটেমের ব্যাপারে আমাদেরকে শেয়ার করে দেন, যাতে আপনাদের মানে দর্শকদের দেখতে সুবিধা হয়। হ্যাঁ, এই ধরুন এই আপনার হচ্ছে এই যে ফুলঝুরিটা আছে, এটা হচ্ছে ডিলাক্স ফুলঝুরি। আচ্ছা, এটার আপনার দাম পড়বে, যদি পাইকারি নেন আপনার দাম পড়বে 60 টাকা, আর যদি খুচরো নেন তাহলে 70 আসবে। আচ্ছা, এইটা যেমন আছে আপনার রেড গ্রিন আছে, এটা রেড গ্রিন ফুলঝুরি, এটা এটা হ্যাঁ রেড গ্রিন ফুলঝুরি খুবই কম দাম, এটা আপনার 50 টাকার ভেতরে আসবে পাইকারি নিলে। 50, তাই তো? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা আপনার হচ্ছে সেই চিরাচরিত হয়ে আসছে, সেই ছোটো থেকে দেখে আসছে রাজকুমারী, এখন এটা দাম হয়েছে আপনার 50 টাকা করে। 50 টাকা। 50 টাকা। আর এটা হচ্ছে মোহনের ডিলাক্স,
আচ্ছা, এই আপনার দাম হচ্ছে 60 টাকা করে। এটা হোলসেল তাই তো? হ্যাঁ হোলসেল। এক প্যাকেটে কতগুলো থাকে? এটা একটা প্যাকেটে থাকে আমরা 10টা করে, এটাও একটা করে প্যাকেট থাকে 10টা করে। আচ্ছা, এই হচ্ছে মানে আমাদের এখানে লোকালি তৈরি, এটা হচ্ছে জাম্পিং ফাউন্টেন বলে, জাম্পিং বল এটা আমরা বলি। এতে লাল সবুজ বল বার হবে উইথ ক্যাকারস হবে। আচ্ছা, এটা প্রাইস? এটা প্রাইস আপনার হচ্ছে 50 টাকা। এটা হচ্ছে আপনার হচ্ছে স্পিনার চরকা। এটা হচ্ছে স্পিনার, এটা চরকা। এটা হচ্ছে 21 চরকা, এটার নাম হচ্ছে স্পিনার। এর হচ্ছে 120 টাকা রেট আছে। এক প্যাকেটের দাম 120 টাকা। আচ্ছা, কতগুলো আছে? এতে আছে কোয়ান্টিটি আছে 10 পিস। আচ্ছা আচ্ছা, এবছরের হচ্ছে সিপ্রাসি থেকে এসছে, এটা হচ্ছে হেলিকপ্টার। আচ্ছা, এটা আপনার 80 ফিট উপরে উঠবে, উঠে ঘুরবে। 80 ফিট উপরে উঠে ঘুরবে? বাহ, এটা প্রাইস? এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে 130 টাকা। 130 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালার ফাউন্টেন। আচ্ছা, এটা আপনার পড়বে হচ্ছে 150 টাকা। 150 টাকা এক বক্সের দাম। এক বক্স মানে কতগুলো আছে এক বক্সে? এতে 5 পিস আছে। 5 পিস আছে। আচ্ছা, কিছু সেল দেখিয়ে দেন, যেটা এক্সক্লুসিভ কিছু সেল। এই হচ্ছে আপনার সেল আছে। এটা হচ্ছে গোল্ডেন অক্টোপাস আছে। গোল্ডেন অক্টোপাস? হ্যাঁ, গোল্ডেন অক্টোপাস লাগছে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পড়বে 120 টাকা। আচ্ছা, এটা মানে কত উঠবে? এটা আপনার উঠবে অন্তত 250 ফিট কাছে যাবে। আচ্ছা, আর হয়ে গোল্ডেন অক্টোপাস এটা হচ্ছে উপর থেকে ফিটে যেটা ছাতার মতন নিচে নামে ওই জিনিসটা। আচ্ছা, এটা হচ্ছে মাল্টি কালার, উপরে গিয়ে লাল সবুজ সাদা হবে। আচ্ছা, সেল হয়ে গেল। আচ্ছা, বাচ্চাদের জন্য লেটেস্ট বাজি বলতে আপনার আছে, এখানে আছে আপনার পায়রো ড্যান্স আছে, ড্যান্সিং আছে। আচ্ছা, আপনার মুন্ডপ সানডপ আছে, এগুলো হচ্ছে সব মাল্টি কালার, সব বাচ্চাদের এগুলো মাল্টি কালার। ওপরে ওইদিকে আছে আপনার আকাশ স্কাইলিং আছে। আচ্ছা, হচ্ছে আপনার স্কাই শো আছে, মানে উপরে উঠে গিয়ে ঘুরবে, চরকা হবে উপরে। এগুলো হচ্ছে বাচ্চাদের হচ্ছে মানে এগুলো হচ্ছে হুইসলিং চরকা আছে। আচ্ছা, মানে হুইসলিং চরকা মানে চরকাগুলো আওয়াজ সিটি হবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে গোল্ডাস। এর থেকে আপনার হচ্ছে 5টা চরকা একসাথে বার হয়ে ঘুরবে মাটিতে। আচ্ছা, এটা থেকে একটা থেকে 5টা বেরিয়ে ঘুরবে? হ্যাঁ, একসাথে 5টা করে ঘুরবে চরকা। আচ্ছা, রং মশাল কি আছে ভালো? রং মশাল আপনার আছে, এটা হচ্ছে 3 কালারের আছে। আচ্ছা, এটা হচ্ছে 2 কালার। আচ্ছা, 3 কালার 2 কালার আছে। এটা 3টে কালার বেরোবে? এটা প্রথমে হবে সাদা, তারপর হবে সবুজ, তারপর লাল। এটাও তাই সেম, সাদা সবুজ লাল। আচ্ছা, আচ্ছা, এই রং মশাল গেল। আর একটা যে বড় যেটা এটা হান্ডি রং মশাল, ওইটাকেই হান্ডা রং মশাল। হ্যাঁ। আচ্ছা, আর এই হচ্ছে আপনার হচ্ছে, এটা হচ্ছে তুবড়ি। এটা আচ্ছা, এই হচ্ছে তুবড়ি। এই বাক্সটা এটা থেকে 3টে করে কালার বার হবে। আপনাকে দেখাচ্ছি, লাল সবুজ সাদা 3টে করে আপনার কালার বার হবে একটা থেকে। বাহ। আচ্ছা, বলছি আর একটা জিনিস, যেটা হচ্ছে আপনাদের এখানে স্পেশালিটি চরকার আছে, যেটা হচ্ছে এক বক্সে অনেকগুলো পাওয়া যায়, চিপেস্ট চরকা। হ্যাঁ, চরকা। এই চরকাটা নাইস। এটাই এই চরকার বক্সের দাম কত আছে? 30 টাকা। পাইকারি নিলে 30, খুচরো নিলে ধরুন 5 টাকা কি 10 টাকা বাড়বে। আচ্ছা, পাইকারি নিলে আমাকে 30 টাকা করে পড়বে। এই হচ্ছে চরকা। বাহ, খুবই ভালো। মানে এইটা মাল্টি কালার শর্ট, মানে এগুলো হচ্ছে একটা শর্টে কতগুলো করব? 15 শট আছে এগুলো। 15 শর্ট? আচ্ছা, 15 শট। আর এটা 30? এটা 30 শট আছে। আচ্ছা, আর উপরে যেগুলো দেখছি উপরে আছে, এটা আছে আপনার 120 শট। আচ্ছা, এগুলো হচ্ছে 60 শট আছে, ওটাও 60 শট। এগুলো সব 60 শট আছে। 120 শট। 120 শটের দাম কত আসছে? আমার 120 শট হচ্ছে রিগাল 60 সানশাইনের দাম চলে আসবে আপনার 1250 টাকা। 1250 টাকা? এটা কি পাইকারি? হ্যাঁ। আচ্ছা, আর তার নিচেও আছে আপনার, এগুলো হচ্ছে 850 টাকা। 850 টাকা। আচ্ছা, তো তুবড়ি আপনাদের এখানে অ্যাভেলেবেল? হ্যাঁ, নর্মাল তুবড়ি অ্যাভেলেবেল। এই যে তুবড়িটা রয়েছে, এটার প্রাইস কত? এইটা তুবড়িটার প্রাইস রেট আগে ছিল এটা 35 টাকা বিক্রি করতাম। এখন যেহেতু বর্তমানে দাম বেড়ে গেছে সব জিনিসের, হ্যাঁ, বলুন কেমিক্যাল বলুন বা খোলের দাম বা যে লেবাররা কাজ করে তাদের দাম বাড়ার জন্য এই তুবড়িটা এখন রেট হয়ে গেছে 45 টাকা পার পিস। দাদা নাম্বারটা চেঞ্জ করুন। হ্যাঁ দাদা, আপনার নাম্বারটা একটু কাইন্ডলি 9836952560। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ দাদা। থ্যাংক ইউ। দাদা, এই হাওয়াইয়ের এটা কত আছে?
এটা 350 টাকা, মানে এই 4টে সেট, দুটো সেট 100 পিস আছে, 350 টাকা। আচ্ছা এইগুলো ফুলঝুরি 50 টাকা, এটা 50 টাকা আছে। আচ্ছা এটাও 50 টাকা। আচ্ছা হ্যাঁ, এটা হচ্ছে আপনার 60 টাকা মোহনের। এটা এটা 60 টাকা মোহনের, এটাও মোহনের 60 টাকা, এটা হচ্ছে 60 টাকা। আচ্ছা এটা সব হোলসেল প্রাইস বলছেন তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে 50 টাকা প্যাকেট, 250 টাকা আছে। এটা 5 পিসের প্যাকেট, 250 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে চরকা। আচ্ছা এটা হচ্ছে 30 সিএম 70 টাকা, এও 60 টাকা। আচ্ছা এবারে ইয়ে করো, হান্ডা হান্ডা হান্ডা। আচ্ছা এই যে বড় বড় হান্ডা দেখছি, হান্ডার প্রাইস কত আছে? ও হান্ডা প্রাইস আছে আপনার 70 টাকা, 3 পিসের কালার। এই হান্ডা তো? হ্যাঁ, 3 পিসের কালার হান্ডা 70 টাকা। আচ্ছা ওই যে বড়টা রয়েছে ওইটা হচ্ছে 5 পিসের 90 টাকা। আচ্ছা উপরে 5 পিসের আছে হলুদ কালারটা, আচ্ছা ওটা 55 টাকা। আচ্ছা আপনার নাম? আমার নাম সমীর মন্ডল। আচ্ছা দেখো বন্ধুরা, এই ব্যাগটা ওখান থেকে আমরা কিনে নিয়েছিলাম, ঠিক আছে? কোনো ব্যাগ নিয়ে যেহেতু আমরা যাই না, আর ওখানে কোনো প্লাস্টিক দেয়নি, তাই জন্য আমাদের প্লাস্টিক দেওয়া হয় না। হ্যাঁ, তাই জন্য আমাদের ব্যাগটা কিনতে হয়েছে। আর এই ব্যাগের মধ্যে আছে বাজি। কি কি বাজি কিনেছি এবার সব তোমাদের দেখাবো। তার মধ্যে আমরা এটাও কিনেছি না, গ্লিমারটা কিনিনি। চল আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে অনেকটা বড়, এটা হচ্ছে রেড ফুলঝুরি, রেড কালারের। এটা সেট, দুটো করে থাকে বাক্স, সেট রেড আর গ্রিন কালার। এর দাম কত নিয়েছে? এটা মনে হয় 220 তো টোটাল নিল। এটা মানে 120 টাকা দুটো, 60 টাকা করে মানে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে লঙ্কা পটকা, এগুলো মানে হেভি লাগে। তা এইটা সব মিলিয়ে, এই কটা সব মিলিয়ে নিয়েছে 220, ঠিক আছে? ফানুস কিনেছি দুটো, এগুলো কত করে নিয়েছে? 20 টাকা। 20 টাকা করে নিয়েছে, 40। আচ্ছা চরকা কিনেছি, চরকা বড় সাইজটা কিনেছি মোটামুটি। রকেট কিনেছি, এটা আমি রকেট আমার জন্য কিনেছি, রকেট। রং মশলা কিনেছি। এই হচ্ছে ফুলঝুরি কিনেছি 1 2 3 4 5 প্যাকেট। আচ্ছা এটা কি বলে? এটা ওই ছোট তুবড়ি, চটপটি, চটপটি তুবড়ি, এই নাম লেখা রয়েছে। এই কিনেছি। ব্যাস বাজির গল্প শেষ, এবার হচ্ছে মোমবাতির গল্প শুরু। তাহলে বাজিটা দেখিয়ে দিই কিরাম বাজি কিনেছি। এই হচ্ছে বাজি, খুব বেশি বাজি নয়, মোটামুটি একটা যাতে পোড়ানোর মতন, মানে অন্তত রিচুয়ালসটা পালন করার মতন আমরা বাজি কিনেছি। আচ্ছা সেটাও যেদিনকে আমরা মানে মেনলি যেদিনকে বাজি ফাটানো হয় সেদিনকে তোমাদের, আমরা যেদিনকে ফাটাবো সেদিনকে তোমাদেরকে ব্লগ করে দেখাবো। চলো এবার দেখো, কালারিং মোমবাতি নিয়েছি, এটা 30 টাকা নিয়েছে। আর এই দেখো অনেকগুলো নিয়েছি, 20টা নিয়েছি। খুব সুন্দর লাগে, দাবার ঘুঁটির মতন দেখতে অনেকটা, আর বেশ অনেকক্ষণ ধরেই জলে পড়লো, ঠিক আছে? এগুলো আমি আমার ঠাকুরের চারপাশে দিয়ে আমি সাজাবো, যখন তোমাদের সেটা ফটোটা শেয়ার করবো। এই হচ্ছে 5 টাকা করে পিস। হ্যাঁ এগুলো 5 টাকা করে পিস নিয়েছে, ঠিক আছে? তাই হচ্ছে আজকের ব্লগের একদম এন্ডে চলে এসেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা বাজি কিরম কিনেছো বা কারা কিনতে চলেছো, এই ভিডিওটা দেখে যদি কারোর একটু সুবিধা হয় মার্কেট বোঝার কিরম দাম চলছে, তাহলেও একটা লাইক করে দিও।